আমার জীবনে থাকুক একটুখানি স্বস্তি, যে মানুষটা সব ঝড় ঠেলে আমাকে আগলে রাখবে চুপি সারে, না বললেও বুঝবে মন খারাপের কারণ, কান্নার আগে জড়িয়ে নেবে নিঃশব্দ ভালোবাসায়। চাই না হাজার জন, শুধু একজন যার চোখে আমি থাকো পৃথিবীর সবচেয়ে আপন। বেড়াতে যেতে চাই এমন এক রাজ্যে, যেখানে নেই কষ্টের ছায়া, নেই দুঃখের ব্যথা। সেই রাজ্য হবে একান্ত আমার, যেখানে মন খারাপ বলে কিছুই থাকবে না আর। সকালটা শুরু হবে পাখির গান দিয়ে, নরম রোদ এসে ছুঁয়ে যাবে গাল, আর প্রিয় মানুষের হাত ধরে হাঁটবো নির্ভর পথে। চোখ থাকবে শুধুই আনন্দে ভালোবাসার জল। সুখের রাজ্যে থাকবে না কোনো হিসাব নিকাশ, না থাকবে ভুল বোঝাবুঝি, না থাকবে বিচ্ছেদের আশঙ্কা। সেখানে প্রতিটি দিন হবে রঙিন এক গল্প, আর রাতগুলো হবে শান্তির আলিঙ্গনে জড়ানো স্বপ্ন। তোমার সাথে সেই রাজ্যে গেলে জীবনটা হতো ঠিক পুরীর দেশের মতো নিঃশব্দ, নির্মল আর ভালোবাসায় পরিপূর্ণ। সুখের রাজ্য বলেই হয়তো এমনটা আজও কেবল ইচ্ছে রয়ে গেছে। নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল যখন মানুষ ধরে রাখার জন্য প্রাণপণে লড়ে গেছি। মনে হতো যার সঙ্গে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানো মানে জীবনের একটা টুকরো হারিয়ে ফেলা। তাই চুপ করে সহ্য করতাম, গুরুত্ব না পেলেও পাশে থাকতাম, বুঝেও না বোঝার ভান করতাম। ভাবতাম হয়তো একদিন বুঝবে আমার দেওয়ার সময়, ভালোবাসা, উপস্থিতির মূল্য। কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে সত্যিই চায়, তাহলে তোমাকে ধরে রাখার চেষ্টা করে। সেখানে তুমি অনুপস্থিতি হলেও কারোর কিছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতির আর কোনো অর্থ থাকে না। আমি আজকাল বুঝি চুপচাপ চলে আসাটাও এক ধরনের আত্মরক্ষা। সব সময় যুদ্ধ করে টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, ভুল হলো নিজেকে এমন এক জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। অনেক সম্পর্কেই আমরা শুধু অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নেই, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছ, কতবার নিজেকে পেছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছ। আর তুমিও একসময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ। আমি এখন আর কারোর উদাসীনতায় কষ্ট পাই না, বরং নীরবে সরে আসি। কারণ মুখ দেখিয়ে থাকাটা, ভালোবাসাহীন উপস্থিতি ধরে রাখা আমার আত্মসম্মানের বিরুদ্ধে কাজ করে। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলে আসার পেছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত অশ্রু, কত অনুভূতির মৃত্যু লুকিয়ে আছে। এখন আমি যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, বরং নিজের প্রতি একটা গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি শিখেছি নিজেকে ভালোবাসা শিখলে আর কেউ তোমাকে অবহেলা করতে পারে না, কারণ তখন তুমি জানো কে তোমার জন্য আর কার জন্য তুমি শুধু অপশান। এই সরে আসা, এই চুপ করে চলে যাওয়া, এটা কোনো নাটক নয়, এটা অনেক অভিজ্ঞতার ফল, অনেক চোখের জল শুকিয়ে যাওয়ার পর তৈরি হওয়া এক শক্তি, যার নাম নিজেকে ভালোবাসা। প্রিয়জনকে ছেড়ে দূরে থাকা সত্যি ভীষণ কষ্টের। সকালটা শুরু হয় তার কথা ভেবে, আর রাতটা শেষ হয় নিঃশব্দ অভিমানে। চারপাশে শত মানুষ থাকলেও মনটা খালি লাগে শুধু তার অনুপস্থিতিতে। হঠাৎ কোনো কথা, গান বা দৃশ্য মনে করিয়ে দেয় সে নেই, কিন্তু তার অভাবটা জেগে আছে প্রতিটা নিঃশ্বাসে।
ভালোবাসা যখন দূরত্বে আটকে পড়ে তখন সময়টা আরও ভারী হয়ে যায়। তবু মনে হয় একদিন সে ফিরবে, একদিন আবার সব আগের মতো হবে। এই আশাটুকু হৃদয়ের শান্তি। আমি জানি না আপন কাকে বলে, পর বা কে, কে বা পর হতে পারে। কারণ যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, যার নামে মনে হতো নিজের সবটুকু, সেই মানুষটাকে একদিন হারিয়ে যেতে দেখেছি। শুধু হারায়নি সে, সঙ্গে নিয়ে গেছে বিশ্বাস, অনুভব আর নির্ভরতার সব ভাষা। তাই এখন আপন শব্দটা শুনলে বুক কেঁপে ওঠে নিঃশব্দে। আসলে মানুষকে চেনা যায় না তার হাসিতে, চেনা যায় ছেড়ে যাওয়ার সময়কার আচরণে। যে মানুষটা একদিন বলেছিল তোমাকে ছেড়ে যাব না কখনো, সে আজও সবচেয়ে দূরে দাঁড়িয়ে। আর আমি শিখে গেছি আপন হয়ে আসা মানুষগুলোই সবচেয়ে বেশি অচেনা হয়ে যেতে পারে একদিন। এখন শুধু নিজেকে ভালো রাখা শিখেছি, কারণ যাদের আপন ভেবেছিলাম তারা কেবল আমার দুঃখের গল্প শুনেছে, কিন্তু পাশে থাকেনি একটি বারও। তাই এখন সম্পর্ক নয়, শান্তি আমার প্রিয় শব্দ। নীরবতা কখনো শব্দের চেয়ে বেশি বলার ক্ষমতা রাখে। রাত্রির নিস্তব্ধতা যখন বুক চিরে যায় তখন বুঝি ভিড়ের মাঝেও মানুষ একা হতে পারে। একটা ছোট্ট চিঠি, না বলা কিছু কথা, অথবা একটুখানি অপেক্ষা, এসব জীবনে সবচেয়ে গভীর অনুভবের নাম। সব সময় চোখে দেখা যায় না, কিছু অনুভব করতে হয় হৃদয় দিয়ে। তোমায় নিয়ে হারিয়ে যেতে চাই কোলাহল মুক্ত এক শান্ত শহরে, যেখানে শুধু থাকবে তুমি আর আমি, আর চারপাশে নিঃশব্দ ভালোবাসার ধ্বনি। না থাকবে ব্যস্ততার চাপ, না থাকবে কারো দৃষ্টি বা জিজ্ঞাসা। শুধু তুমি আমার পাশে বসে থাকবে, আমি তোমার চোখে খুঁজে নেব আমার দুনিয়া। সেই শহরে সূর্য উঠবে তোমার হাসিতে, চাঁদ নামবে তোমার মায়ায়। তোমায় নিয়ে হারিয়ে যাওয়া মানে নিজেকে খুঁজে পাওয়া, নতুন করে বাঁচা। আমি জানি আমি নিখুঁত নই, আমার কথায় ভুল থাকতে পারে, আচরণে অসঙ্গতি থাকতে পারে, মাঝে মাঝে রাগে মুখ ফিরে নিতেও পারি। তবুও বিশ্বাস করো, ভালোবাসায় কখনো কমতি রাখি না। আমি নিখুঁত নই বলেই আমার ভালোবাসাটাও নিখুঁত হতে চাই, যার মাঝে থাকবে ভরসা, অভিমান, মন খারাপ, আবার মান অভিমান সবই। তবুও চাই তুমি আমার পাশে থাকো, আমার ভুলগুলো বোঝো, আমাকে বোঝার চেষ্টাটুকু করো। কারণ আমি তোমার জন্য বদলাতে পারি, নিজেকে গুছিয়ে নিতে পারি, যদি তুমি শুধু একবার বলো তুমি যেমন আছো তেমনই ভালো। তাহলেই তো সব সহজ হয়ে যাবে। মানিয়ে নেওয়া মানেই তো ভালোবাসা। নিখুঁত না হয়েও যদি কেউ কাউকে গ্রহণ করতে পারে, তাই তো সবচেয়ে বড় প্রেম। আর আমি সেই ভালোবাসাটাই চাই তোমার কাছ থেকে, নিঃশর্ত, নির্মল। একদিন আমার সব দুঃখ ফুরিয়ে যাবে, হয়তো রাত কাঁদবে না, আর নিঃশব্দে চোখে জল আসবে না। পুরনো কষ্টে হৃদয়টা অভ্যস্ত হয়ে যাবে হারাতে। দুঃখ না ফুরলেও সহ্য করার ক্ষমতা জন্ম নেবে। নিজের ভেতরে শান্তির ঠিকানা বানিয়ে নেব, কারণ একদিন কষ্টগুলোও বুঝে যাবে এই মন আর ভাঙে না, শুধু চুপচাপ বেঁচে থাকে। তোমাকে পেয়ে আমি পেয়েছি পৃথিবী, তোমার একটুকু হাসি যেন আমার পুরো আকাশটা জুড়ে রোদ্দুর। তোমার চোখের চাহনি, ঠোঁটের নরম কথা, সব কিছুতে খুঁজে পাই ভালোবাসার বিশুদ্ধতা। তুমি পাশে থাকলে মনে হয় আর কিচ্ছু চাই না, শুধু এই চিরচেনা তোমাকেই বারবার নতুন করে পেতে চাই। তুমি আমার স্বপ্নের ঠিকানা, ভালোবাসার ঘর, বুকে জড়িয়ে তোমায় রাখবো সারা জীবন ভোর। ভালো থাকার চাবিকাঠি আসলে একটাই, ব্যস্ততা। যতক্ষণ তুমি ব্যস্ত থাকবে
ততক্ষণ মনের ভেতরের শূন্যতা, বিষাদ, কষ্ট সব ধীরে ধীরে গায়েব হয়ে যাবে। ব্যস্ততা মানে নিজেকে কাজে রাখা, নিজের প্রতি মনোযোগ দেওয়া, যেখানে সময় থাকবে না কারো অবহেলা নিয়ে ভাবার, কষ্টগুলো নিয়ে রাতে কান্নার। নিজেকে ব্যস্ত রাখে, মাথায় চিন্তা নয়, হাতে কাজ থাকুক, তাহলেই দেখবে দিনগুলো একটু একটু করে হালকা লাগছে। হয়তো সব ঠিক হবে না, কিন্তু তোমার ভেতরটা অনেক শান্ত থাকবে। জীবন যেন এক অদৃশ্য প্রশ্নপত্র, প্রশ্ন আছে হঠাৎ, না থাকে না কোনো উত্তর। কখনো ভালোবাসা, কখনো হারানো সঙ্গ, সবই যেন এই পরীক্ষার রং। সময়ের সাথে শেখার ধৈর্য, কষ্টে দেয় শিক্ষা। সব উত্তরে ঠিক থাকে না নির্দিষ্ট দীক্ষা। এখানে নম্বর নয়, মূল্যায়ন হয় হৃদয়ে। কিছু হারিয়ে কিছু পেয়ে চলতে হয় নিরবধি স্রোতে। এই পরীক্ষায় কেউ পাস করে হাসে, আবার কেউ চোখের জলে ভাসে। তবুও জীবন থেমে থাকে না, নতুন প্রশ্নে প্রতিদিন এগিয়ে যায়। সে যেন এক চিরন্তন লেখা। বাতাসে উড়িয়ে দিতে চাই সব দুঃখ আমার, যাতে মনটা হালকা হয়। আর থাকে না কোনো ভার, হারানোর কষ্ট, অপূর্ণ স্বপ্ন, সব যেন মিলিয়ে যায়। শুধু রয়ে যা কিছু ভালোবাসা, যা শান্তি দিয়ে যায়। জীবনটা হোক মুক্ত, হোক নির্ভর, এক মুঠো সুখ নিয়ে বাঁচি আবার।